নমস্কার, আমি দাস মোটরসের তরফ থেকে পার্থ দাস। আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মারুতি সুজুকি আর্টিকা আর্টিকার ইঞ্জিন প্রবলেম নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমার সকল ভিউয়ার্স বন্ধুকে বলে দিচ্ছি, কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না। ভিডিওটাতে অনেক কিছু জানার আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন যে আর্টিকার প্রবলেম কত কিছু মেজার, ছোট ছোট প্রবলেমের জন্য গাড়িটার মেজার প্রবলেম চলে এসছে, ছোট ছোট ভুলের জন্য আপনাদেরকে সেগুলো দেখাবো। ফাইনালি আমরা আজকে আর্টিকার ইঞ্জিন দেখতেই পাচ্ছেন, নিয়ে ক্যামেরা নিয়ে নিয়ে আমরা ইঞ্জিন কমপ্লিট করে ফেলেছি। তো আমরা ইঞ্জিন স্টার্ট করব। আমাদের ইঞ্জিনে যা যা ট্রাবল ছিল, সমস্যা ছিল, আমরা সব কিছু প্রবলেম সলভ করেছি। তো আমরা ইঞ্জিন স্টার্ট করব, দেখুন। তো ফাইনালি আমাদের ইঞ্জিনের যা যা ট্রাবল ছিল আমরা সব কমপ্লিট করে ফেলেছি, ইঞ্জিন স্টার্ট করেছি। দেখুন ইঞ্জিনে কোনো গ্যাস নেই, পারফেক্ট আছে। আগে ইঞ্জিন চললেই গাড়িতে সেই ডিজেল গাড়ির মতো সাউন্ড হয়ে গেছিলো, ধরাক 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 করে কাঁপছিল। গাড়িতে চেক ইঞ্জিন লাইটে জ্বলছিল। দেখুন মিটারে কোনো চেক ইঞ্জিন লাইট নেই, চেক ইঞ্জিন লাইটে জ্বলছিল। এখন মিটারের সমস্যা সব সমাধান হয়ে গেছে। গাড়িতে এসি দিলে যে সব প্রবলেমগুলো হচ্ছিলো, এসি ঠান্ডা হচ্ছে পারফেক্ট। তো আর কোনো সমস্যা নেই গাড়িতে। আমরা ভিডিও শুরু করার আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আমরা আগে যে ইঞ্জিনটা খুলেছিলাম তার পারফেক্ট সব এই গ্যাসকেট কেন লাগানো ছিল, কি কারণের জন্য, সেগুলো সব আগে আপনাদেরকে দেখাচ্ছি ইঞ্জিন ফিটিংসের আগে। কারণ আমরা এই ভিডিওটা, ইঞ্জিন খোলার ভিডিওটা ছাড়া আছে, আপনারা দেখতেই পারেন। তো এর যে এত কিছু প্রবলেম ছিল, এই কাগজের গ্যাসকেট কেন লাগিয়েছিল মেকানিক, তার প্রবলেম আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা ফেস করেছি এই প্রবলেম নিয়ে, কারণ আমরা কমপ্লিট করেছিলাম ইঞ্জিনটা। দেখুন এই যে তিনটে পিস্টন আছে, তিনটে পিস্টনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, দুটো নতুন পিস্টন আছে, একটা পুরনো। এই পিস্টনটা গাড়িতে লাগানো ছিল। তো বেসিক্যালি গাড়িতে যে পিস্টন লাগানো ছিল সেই পিস্টন দেখেই আমরা বেশিরভাগ সময় পার্টস নিয়ে আসি। তো আমাদের প্রবলেম হয়েছে, আমরা এবার তো এই নতুন দেখুন এই পিস্টনে, দেখুন পিস্টন আমরা ফিটিংস করেছিলাম, দেখুন পুরোপুরি ছাপ দেখা যাচ্ছে। আমরা পিস্টন ফিটিংস করেছিলাম, পুরোপুরি ছাপ দেখা যাচ্ছে। যে হেডের মধ্যে গিয়ে সেটে যাচ্ছিল তার পুরোপুরি ছাপটা পুরো উঠে গেছে, হেডের মধ্যে গিয়ে ফেস সেটে যাচ্ছিল। আমরা ফিটিংসও করেছিলাম এই পিস্টনটা ইঞ্জিনের ভিতরে, আবার খুলতে হয়েছে আমাদেরকে। পিস্টন ভুল লাগানো ছিল, যে কারণে ইঞ্জিন ঘুরছিল না। তো আমরা এই পিস্টন গাড়ি চ্যাচিস নাম্বার দিয়ে আমরা কোম্পানি থেকে মারুতি অরিজিনাল পিস্টন নিয়ে এসেছি, অরিজিনাল পিস্টন লাগিয়েছি। আর্টিগাতে এই পিস্টনটা লাগানো থাকে, আর এই গ্যাসকেট লাগানো ছিল। এই গ্যাসকেট লাগানোর মেন রিজন হচ্ছে যে যেহেতু এই পিস্টনটা ঠিকই যাচ্ছিল টপে 3000 মতন উপরে, স্লিপের বোরিং থেকে ফেস থেকে 3000 মতন উঁচু থাকছে, যেই কারণে মোটা গ্যাসকেট লাগিয়েছিল। তো আমরা ক্র্যাঙ্ক ফিটিংস করে নিয়েছি। আমরা এবার ইঞ্জিনে আপনাদের সমস্ত কিছু সব দেখাচ্ছি। দেখুন আমরা পুরো ইঞ্জিন পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো পরিষ্কার করে নিয়েছি। আমরা টপ রিং ঢুকিয়ে পিস্টনের ক্লিয়ারেন্স কতটা কি আছে তা পরিষ্কার চেক করছি। 4টে সিলিন্ডারেই চেক করে নেবো যে ক্লিয়ারেন্স ঠিক আছে কি নেই। আমরা ইঞ্জিনটাকে নিয়ে প্রচুর পরিমাণে খুব ভুগেছি, কারণ একটা ইঞ্জিন কমপ্লিট করে দিয়ে আমাদেরকে খুলতে হয়েছে, মানে বুঝতেই পারছেন। তো আমরা ইঞ্জিনে যে কমপ্লিট করছি, দেখুন পিস্টন রিং কোন পজিশানে কি রাখা উচিত সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা অয়েল রিংয়ের একটা কাট এদিকে রেখেছি, অয়েল রিংয়ের একটা কাট এদিকে রেখেছি। এইবার কম্প্রেসার রিং, অয়েল রিংয়ের যেদিকে কাটটা নিচের দিকে রেখেছি সেদিকে রাখবো কম্প্রেসার রিং, তার সেম পজিশানে টপ রিং আমরা করে দেবো। আপনারা দেখুন আমরা কম্প্রেসার রিংটাকে কোন দিকে রাখছি, এদিকের কাটটা নিচের দিকে আছে অয়েল রিংয়ের, যে কারণে এদিকে কম্প্রেসার রিং রাখলাম। সেম উল্টো সাইডে কাটটা উপরে আছে যেহেতু ওয়েল্ডিং এর, আমরা ওইদিকে টপ রিং করলাম। তো গাড়ি স্টার্টিং এ কোনো সমস্যা আসবে না এই পজিশনে রাখলে। পেট্রোল গাড়ি
কম্প্রেসারের কোনো প্রবলেম আসবে না, যে কারণে আমরা এরকমভাবে রিং রাখা। আর কম্প্রেসার চেম্বারের ভিতরেও কোনো কিছুভাবে কম্প্রেসার নিচের দিকে নেমে যাবে না, কম্প্রেসার উপর দিকেই থাকবে, যে কারণে আমরা এই পজিশনে রিং রাখলাম। পিস্টনের মধ্যে অয়েল মাখিয়ে নিয়েছি, আমরা পিস্টন ফিটিংস করব। 1 নম্বর পিস্টনের মধ্যে ফিটিংস হয়ে গেছে, আমরা 4 নম্বর পিস্টন ফিটিংস করে নিচ্ছি। দেখুন সেম 4টে পিস্টনেরই সেম পজিশনে রিং রাখবো, সেম পজিশনে রিং রেখে 4টে পিস্টনে সেমভাবে ফিটিংস করবো। আপনাদেরকে পুরো ভিডিওটা আমরা দেখাবো, দেখতে থাকুন। তো আমরা এই প্রবলেম আমরা এর আগে কোনোদিনই ফেস করিনি, এরকম যে ইঞ্জিন কমপ্লিট করে দিয়ে আমাদেরকে খুলতে হয়েছে। আমরা যখন টাইমিং করতে যাচ্ছি তখনই আমরা এই প্রবলেমটা পেয়েছি, টাইমিং করতে গিয়েই, যে ইঞ্জিন ঘুরছে না কেন। তো একটার পর আমরা ক্যাম্প খুলেছি, ক্যাম্প খোলার পরে হেড খুলেছি, হেড খুলে গিয়ে তখন দেখছি যে হেডের মাথায় গিয়ে ঠেকে যাচ্ছে। তো আমাদের 4 নম্বর পিস্টন ফিটিংস হয়ে গেছে, আমরা 2 নম্বর 3 নম্বর পিস্টন ফিটিংস করে নেবো। 2 নম্বর 3 নম্বর পিস্টন ফিটিংস করার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে কতটা পিস্টন, এই পিস্টনগুলো কতটা উপরে আছে কিংবা নিচে আছে, সেটা আমরা দেখাবো। কত হাজার নিচে আছে কিংবা কত হাজার উপরে আছে, কারণ আগে 3000 মতন উপরে ছিল একটা পিস্টন, যে কারণে হেডের মাথা ঠেকে যাচ্ছিল। একটা পিস্টন 3000 মতন উপরে ছিল, যেই কারণে হেডের মাথা ঠেকে যাচ্ছিল। তো আমরা তো এই সব সমস্যা আমরা ভেবেছি যে পিস্টন লাগানো আছে, সেই পিস্টন এনে লাগিয়ে দিলে মিটে যাবে। আমরা তার জন্য এটা চেক করিনি। তো স্বাভাবিক, আমরা এত বছর ধরে যে ইঞ্জিন করছি কোনোদিনই আমাদেরকে এরকম ফেস করতে হয়নি। আমরা 3টে পিস্টনে ফিটিংস করে নিয়ে 4টে পিস্টনে ফিটিংস করে নিয়েছি, সরি। আমরা কানেক্টিং লাগিয়ে নিচ্ছি, কানেক্টিং লাগিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে পিস্টনের পজিশন কি আছে। কানেক্টিংগুলো লাগিয়ে নিই। আমরা সমস্ত কিছু গাড়িটার মধ্যে যা কাজ করছি সব মারুতির অরিজিনাল মাল দিয়েই কাজ করছি, কোনো লোকাল মাল দিয়ে কিছু কাজ হচ্ছে না। মারুতি অরিজিনাল বিয়ারিং, মেন বিগিন সব মারুতি অরিজিনাল দিয়ে কাজ করছি আমরা। দেখুন, এবার চলে আসা যাক। প্রায় 3000 করে ডাউন আছে পিস্টন। পেট্রোল গাড়িতে সব থেকে বড় জিনিস কম্প্রেসার চেম্বার। কম্প্রেসার চেম্বার যদি প্রবলেম করে পেট্রোল গাড়িতে, সে জন্য গাড়িতে পিক আপ ট্রাবল চলে আসবে। পেট্রোল গাড়ি কম্প্রেসার চেম্বার মাস্ট, কম্প্রেসার চেম্বারের গ্যাপিং, কম্প্রেসার চেম্বার মাস্ট। যেহেতু এখনকার গাড়িতে ভিভিটি করা আছে, ভিভিটি যখন তখন ভিভিটি রিটার্ন অ্যাডভান্সের ব্যাপার আছে, যে কারণে কিন্তু পিস্টনের গ্যাপিংও সেরকমভাবে কোম্পানি মেজারমেন্ট করে বানিয়েছে। সেখানে অন্য কোনো পিস্টন ঢুকিয়ে দিলে চলবে না, ঠিক আছে? যে কারণে সেখানে অন্য কোনো পিস্টন ঢুকিয়ে দিলেও চলবে না। দেখুন, আমরা এমজিবির অরিজিনাল গ্যাসকেট লাগিয়ে নিয়ে এসেছি। আমরা এমজিবি অরিজিনাল গ্যাসকেট লাগিয়ে নিচ্ছি। আমরা হেড বসাবো, আপনাদেরকে হেডও দেখাবো যে হেডের কি ডিফেক্ট ছিল আগে হেডের ফেজে কতটা কি ডিফেক্ট ছিল আপনাদেরকে সেটাও আমরা দেখাচ্ছি। দেখুন, আমরা গ্যাসকেট বসিয়ে আমরা প্রত্যেকটা লাইন চেক করবো। গ্যাসকেটও ভুল লাগানো ছিল কিন্তু গাড়িতে, আমরা গ্যাসকেট লাগিয়ে প্রত্যেকটা লাইন চেক করবো। প্রত্যেকটা জলের লাইন, অয়েলের লাইন, স্ট্যাকের লাইন সব চেক করে নিলাম। তো আমরা এবার গ্যাসকেটে মোবিল লাগাবো। গ্যাসকেটে মোবিল লাগিয়ে সুন্দর করে গ্যাসকেটে মোবিল লাগিয়ে, আমরা গ্যাসকেটে সবসময় মোবিল ইউজ করি, কোনো পেস্ট ইউজ করি না, কারণ গ্যাসকেটে পেস্ট ইউজ করতে লাগে না, মোবিল ইউজ করলে হয়ে যায়। কারণ আমরা অনেক সময় অনেক ইঞ্জিন খুলেছি, দেখেছি গ্যাসকেটের মধ্যে কি করেছে, পেস্ট লাগিয়ে দিয়েছে। গ্যাসকেটে পেস্ট লাগে না এখনকার গাড়িতে, কারণ টেকনোলজি যত আপডেট হয়েছে, মিস্ত্রিরা আপডেট হতে পারেনি, অনেক মিস্ত্রি আপডেট হতে পারেনি। তো দেখুন কিভাবে আমরা ফেস করিয়ে নিয়ে এসেছি। দেখুন, লেট থেকে আগে ফেস কি ছিল, এখনকার ফেস কি রয়েছে, বুঝতেই পারছেন আপনারা। আগের ফেসের কত কত মানে মিস্ত্রি যে ফিটিংস করেছে তাকে কি বলবো, মানে কিছু বলার নেই। সে কীভাবে কী মতন ফিটিংস করলো এই হেডটাকে, আমি সেটাই ভেবে পাচ্ছি না যে কি তার কি কোনো সেন্স আসেনি যে আমি হেডটাকে ফিটিংস করে দিচ্ছি, কম্প্রেসার হয়ে যাবে। ফাইলের মধ্যে যারা ফাইলে যতটা পরিমাণ ডিপ থাকে ততটা করে ডিপ,
সেখান থেকে কম্প্রেসার লিকেজ হয়ে ঢুকবে রেডিয়েটরে, সেটা কোনো চিন্তা ভাবনা নেই, লাগিয়ে দিয়েছে, কাগজে গ্যাস বসিয়ে দেবো, ওগুলো বন্ধ হয়ে যাবে, এরকম বিষয়। তো আমরা সমস্ত ভ্যালভ সব নতুন লাগিয়ে নিয়েছি, আমরা হেড বসিয়ে নিলাম। দেখুন আমরা হেড টাইট করে ক্যাম্প ফিটিংস করব। আমাদের ট্যাপিট পুরো করা আছে ক্যাম্পে, প্রত্যেকটা ভ্যালভে আমরা ট্যাপিট মিলিয়ে নিয়েছি। ট্যাপিট কিন্তু মাস্ট, পেট্রোল গাড়িতে ট্যাপিট মাস্ট। ট্রাফিকের কোনো রকম কিছু ইস্যু থাকবে, পেট্রোল বলে নয়, ডিজেল বলুন আর পেট্রোল বলুন, ট্রাফিক মাস্ট। ট্রাফিক দেখতে হবে। যাদের এখনকার গাড়িতে বেশিরভাগ হাইড্রোলিক রকার করে দেওয়া হয়েছে, হাইড্রোলিক রকার থাকলে তো মিটে গেল, রকার খারাপ আছে কিংবা হাইড্রোলিক খারাপ আছে, এগুলো চেক করা প্রয়োজন। আর যাদের হাইড্রোলিক করা নেই, এরকম বোতল গ্লাস করা আছে, তাদের কিন্তু ট্রাফিক মাস্ট। ট্রাফিক সবসময় দেখে নিতে হবে, নাহলে প্রবলেম আসবে গাড়িতে। এগুলো সবসময়ের জন্য চেক করতে হবে। আমরা ক্যাম্প বসিয়ে নেবো, আমরা হেড টাইট করে নিয়েছি। এবার দেখুন আমরা ইঞ্জিন ঘোরাচ্ছি। ইঞ্জিন এই যে ফ্রিটা ঘুরছে, পিস্টন যখনই টপে উঠছিল তখনই লক হয়ে যাচ্ছিল। এখন যেমনি পুরো ফ্রি ঘুরছে, এই ঘোড়াটা ঘুরছিল, হ্যাঁ এই পজিশন এরকম লক হয়ে যাচ্ছে, পুরো লক হয়ে যাচ্ছিল। আমরা ক্যাম্পে পুরো হাওয়া মেরে পরিষ্কার করে নেবো, সব অয়েল লাইনগুলো চেক করে নেবো যে অয়েল লাইনগুলো ক্লিয়ার আছে না। এই ক্যাম্পের প্রত্যেকটা অয়েল লাইন ক্লিয়ার আছে ক্যাম্পের। আপনাদের ভিভিটিও দেখাবো, আমরা ভিভিটিও চেক করে নেবো। ভিভিটি যে ক্যাম্পে ভিভিটি লাগানো আছে, ভিভিটিওয়ালা ক্যাম্পটা চেক করে নেবো, কারণ এতে দুটো ক্যাম্পে ভিভিটি নেই। একটা ক্যাম্পে ভিভিটি আছে, একটা ক্যাম্পে ভিভিটি নেই। দেখুন আমরা ক্যাম্প বসিয়ে নিচ্ছি। ক্যাম্প বসানোর আগে আমরা ওখানে অয়েল দিয়ে নেবো, অয়েল পট করে প্রত্যেকটা জায়গায় অয়েল দিয়ে নিচ্ছি আমরা। ইঞ্জিন বাঁধার সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা সব থেকে মেন ব্যাপার, কারণ আমরা সমস্ত ইঞ্জিন বাদি আমরা মানে আমাদের এক একটা ইঞ্জিনে স্পেয়ার পার্টস ধুতে হয়তো 2 দিন 3 দিন 4 দিনও লেগে যায়, কারণ এত ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করতে করতে আমাদের 3-4 দিনও সময় লাগে। কিন্তু আমরা তাড়াতাড়ি করে ছেড়ে দেবো তাই না, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তারপর আমরা ইঞ্জিন বাঁধবো। আপনাদের ভিভিটি আমরা চেক করে দেখাচ্ছি, আমরা ভিভিটি খুলিনি, ভিভিটি ঠিক আছে বলে আমরা খুলিনি। আর তো আমরা ভিভিটিটা হাওয়া মেরে চেক করে নেবো ভিভিটি কাজ করছে নাকি। দেখুন ভিভিটি কিভাবে কাজ করে, দেখুন এই হচ্ছে ভিভিটির কাজ। এটা হচ্ছে অয়েলের প্রেসারে এই কাজটা হয়, অ্যাডভান্স রিটার্নটা। আমরা আপনাদেরকে ইঞ্জিন বাঁধার সময় এটাও জানাবো যে ভিভিটির কি কাজ আছে, ভিভিটি কি কারণ। আমরা টাইমিং করে নিয়েছি, দেখেছেন এখানে একটা টাইমিংয়ের মার্কিং আছে চেনে, এখানে একটা টাইমিংয়ের চেনের মার্কিং আছে, এই মার্কিং। আর পিস্টনের চাবিঘাট টপে করে পিস্টনের নিচে মার্কিং আছে, ট্যাঙ্কের নিচে, ট্যাঙ্কের এখানে একটা দাগ আছে, এই মার্কিংটা। আর এদিকে দেখতেই পাচ্ছেন এখানে মার্কিং করা আছে, আর এখানে মার্কিং করা আছে পেনিয়ানে ভিভিটিতে। আমাদের এই যেটা বলছিলাম ভিভিটির কাজ হচ্ছে ভেরিয়েবল ভ্যালভ টাইমিংয়ের কাজ হচ্ছে, আপনি যখন ধরুন গাড়ি যখন চলছে, তখন গাড়িকে রিটার অ্যাডভান্স কখন কোন সময় রিটার করবে, কোন সময় অ্যাডভান্স করবে, মাইলেজ বাড়ানোর জন্য ভেরিয়েবল ভ্যালভ টাইমিং করা আছে। এই রিটার অ্যাডভান্সের কাজ করে, এটা অয়েল প্রেসারের সাহায্যে ভেরিয়েবল ভ্যালভ টাইমিং কাজ করে। কোনো সময় রিটারের দিকে হয়ে যাবে, কোনো সময় অ্যাডভান্সের দিকে হয়ে যাবে, ফিনিয়ান অটোমেটিক, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ভেরিয়েবল ভ্যালভ টাইমিং করা আছে গাড়ির মাইলেজের জন্য। এই ভেরিয়েবল ভ্যালভ টাইমিং কাজ করছে ইস্যুর দ্বারা সোলোনয়েড সুইচ করা আছে। এই সোলোনয়েড সুইচ অয়েলের প্রেসার কখন রিটারের দিকে দেবে, কখন অ্যাডভান্সের দিকে দেবে, সেটা ইস্যু কন্ট্রোল করে এই সোলোনয়েড সুইচের দ্বারা। আমরা অয়েল পাম্প খুলে দেখে নেবো
যে অয়েল পাম্পের মধ্যে কোনো প্রবলেম আছে নাকি। যেহেতু আমরা সব চেক করছি, ইঞ্জিনটা যেহেতু এর আগে প্রবলেম করেছিল, আমরা সব দেখে নিচ্ছি। আমরা ভেরিয়েবল ভ্যালভে যে অয়েল যাচ্ছে, এই জালিগুলো জাম ছিল, আমরা সব আটা দিয়ে জাম ছিল, তো আমরা সব ক্লিয়ার করে নিয়েছি। ভেরিয়েবল ভ্যালভের এদিকেও ক্লিয়ার করে নিয়েছি সব। দেখুন কী অবস্থা, অয়েল পাম্পের ভিতরে অবস্থা খুব পজিশন খারাপ আছে। তো আমরা অয়েল পাম্পও সব ক্লিয়ার করে নেবো। তো দেখতেই পাচ্ছেন অয়েল পাম্পের ভিতরে কীরকম কী পজিশন হয়ে রয়েছে। আমরা সব অয়েল পাম্প খুলে নিয়েছি। তো আমরা সব অয়েল পাম্প আগে পরিষ্কার করবো। অয়েল পাম্পের এখানে সব পরিষ্কার করে, এখানে ভ্যালভ দেওয়া আছে, এই ভ্যালভও পরিষ্কার করব। সব পরিষ্কার করে আমরা আবার ফিটিংস করবো। দেখতেই পাচ্ছেন আমরা অয়েল পাম্প সব ক্লিয়ার করে নিয়েছি। আমরা অয়েল পাম্প ফিটিংস করে নেবো। সমস্ত কিছু সব ক্লিয়ার করে নিয়েছি, ফিটিংস করব। আমরা পেস্ট লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন যতটা পরিমাপ পেস্টের দরকার আমরা ততটা পরিমাপ পেস্ট দিয়েছি। আমরা চেম্বার লাগিয়ে নেবো। আমাদের ইঞ্জিনের কভার, চেম্বারের ভিতরে যে কভারটা থাকে, কভারটাও লাগিয়ে নিয়েছি আমরা। পাচ্ছেন আমাদের চেম্বার একদম পরিষ্কার করা রয়েছে। চেম্বার একদম পরিষ্কার করে নিয়েছি। ফাইনালি আমরা আর্টিকার ইঞ্জিন পুরো রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গিয়ার বক্স ফিটিংস করে নিয়েছি, ওয়্যারিং ফিটিংস করে নিয়েছি, অল্টারনেটর ফিটিংস করা আছে, ওয়াটার পাম্প ফিটিংস করা আছে, এসি কম্প্রেসার ফিটিংস কমপ্লিট আছে সব। পেট্রোল বডি পুরো ক্লিন করা আছে, সমস্ত কিছু সব পরিষ্কার করে সব করা আছে। এর আগে থার্মোস্টেট ভ্যালভ ছিল না, আমরা থার্মোস্টেট ভ্যালভ নতুন লাগিয়ে দিয়েছি। আমরা ইঞ্জিন গাড়িতে তুলবো, দিয়ে আপনাদের স্টার্ট করে গাড়ি দেখাবো। আর কোনো সমস্যা, কোনো প্রবলেম করছে না, যে প্রবলেমের জন্য আমরা ইঞ্জিন খুলেছিলাম। ফাইনালি আমরা আর্টিকা নিয়ে টেস্ট ড্রাইভে বেরিয়েছি। গাড়ি একদম স্মুথ চলছে, কোনো সাউন্ড নেই। গাড়ি এসি একদম পারফেক্ট ঠান্ডা হচ্ছে, এসি চলছে একদম পারফেক্ট ঠান্ডা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। গাড়িতে যা যা প্রবলেম ছিল আমরা সব সলভ করে ফেলেছি। এখন গাড়িতে আর কোনো সাউন্ডও নেই, গাড়ি একদম স্মুথ চলছে। কোনো চেক ইঞ্জিন লাইটও জ্বলছে না, চেক ইঞ্জিন লাইট জ্বলছিল, অক্সিজেন সেন্সর খারাপ ছিল, যেহেতু গাড়ির চেক ইঞ্জিন লাইটটাও জ্বলতো, তো আমরা অক্সিজেন সেন্সরও নতুন লাগিয়ে দিয়েছি। গাড়িতে থার্মোস্টেট ভ্যালভ ছিল না, থার্মোস্টেট ভ্যালভও আমরা নতুন লাগিয়ে দিয়েছি। অনেক মেকানিক আছে থার্মোস্টেট ভ্যালভ ফেলে দেয়, কিন্তু থার্মোস্টেট ভ্যালভ কখনোই ফেলা উচিত নয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।